ঝালমুড়ি, তেঁতুল মাখা সব মনে পড়ে যায়। 12 উচ্চ মাধ্যমিকটা এই স্কুল থেকে দিয়েছি। মাধ্যমিক যে স্কুল থেকে দিয়েছি সেটা আবার আলাদা, কিন্তু পাশে এটাই আমাদের এখানকার মানে সিস্টেম, তো সেটাও তোমাদেরকে দেখাবো, সাথে থাকো। দুটো স্কুলের দূরত্ব খুব একটা বেশি নয়, খুবই কাছে। মানে এই দিক দিয়ে ঢুকতে হয়। birpara উচ্চ বালিকা বিদ্যালয়, এই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছি। অ্যাকচুয়ালি এই স্কুল এই বিষয়ে ব্লগ এটা ঠিক না, সেইভাবে গড়গড় করে কথা বলে যাওয়ার ব্লগ না, এটা এত আবেগ জড়িয়ে থাকে। কোনো একটা কথা বলতে গেলেই পুরনো স্মৃতি, সেই সময় স্কুল কেমন ছিল, তারপর স্কুলের বিভিন্ন কথা, বন্ধুদের মুখ, এমনকি ছোট ছোট ঝগড়া, সমস্ত কিছু, ঝালমুড়ি, তেঁতুল মাখা সব মনে পড়ে যায়, যেগুলো ওই লাইন বাই লাইন গুছিয়ে ব্লগে সত্যিই বলা যায় না। বহুদিন পর স্কুলে আসা হলো, আমি নিজেই চিনতে পারছি না স্কুলের ভেতরটা। আগে আমরা ওই পোর্শনটা দিয়ে ঢুকতাম, আর এখন ঘুরে এসে দেখালাম তোমাদের এই পোর্শনটা দিয়ে ঢুকি। ডুয়ার্সের জায়গাগুলোর বৈশিষ্ট্যই হচ্ছে স্কুলগুলো সবুজে মোড়া, চারদিকে সবুজে ঘেরাই পাবে, কারণ চা বাগান ঘেরা এলাকা যেহেতু। আরেকটা কথা জানানোর ছিল, অ্যাকচুয়ালি আমাদের এখানে সিস্টেম হচ্ছে যখন আমরা ক্লাস 2টা দিই তখন আমরা বয়েজে গিয়ে আর কি হাই স্কুলে গিয়ে একসাথে কোয়েট হয়ে যাই। খানিকক্ষণ তো দাঁড়িয়েই থাকলাম, স্কুল দেখলাম, পরিবেশ দেখলাম, স্মৃতি আবেগ ওইগুলো আপডেট হয় না, ওইগুলো জুড়েই থাকে। আবেগে গলা ভারী হয়ে আসে, কথা বলা যায় না। ক্যামেরাটা একটু মুভ করলে দেখানো যাবে ঠিক একটা মাঠ, আর তার সঙ্গে একটা প্রাচীরের দূরত্বেই সেই স্কুল, যেটা এক্ষুনি আপনাদের সাথে শেয়ার করলাম। ডুয়ার্সের ছোট্ট একটি জনপদ, চা বাগান দিয়ে ঘেরা, স্টেশনের নাম দলগাঁও, জনপদটির নাম বীরপাড়া, জেলা আলিপুরদুয়ার, সেখানেই আমার বেড়ে ওঠা। স্কুলের সাথে জড়িত অনেক স্মৃতি, স্কুলে এসে ব্লগ করতে গেলে আবেগে গলা আটকে যায়, বন্ধুদের মুখগুলো মনে পড়ে,